শুনো শুনো ভাই, মুটি কথার কইছি, এটা অনেক বার আমার প্রশ্ন তো হয়েছে, এ ভিতর গোটে সুন্দর কথাটি কৌছি, বই নাটা শুনে দিও, বই নাটা তো আগুন কইছি, শ্রীকৃষ্ণ কর্ণামৃত, শ্রীকৃষ্ণ কর্ণামৃত। আচ্ছা মতো কিছু তুমি কোন পুত্র না কংসর ভৌণী কেমিতি হল? হাও ভাই ঠিক আছে, বিদ্যান মন্ডলী মোর শুন মন দেই উগে সেন ভারি যায় ইন্দুমতি কহি, ইন্দুমতি দিনে শুধ স্নান করিবা দুর্মিলা অসুর পুণি দেখিলা তাহাকু ¶¶
ଶ୍ରୀ ସହିତ ସେ ବିରତି କରିଲା ଇନ୍ଦୁମତୀ ଗର୍ଭରୁ ଯେ ପୁତ୍ର ହେଲା ଜନ୍ମ କଂସ ବୋଲି ଜାଣିଛନ୍ତି ମୋର ସୁଧି ଜନ ତେଣୁ ରାକ୍ଷସର ପୁଅ ଏଣେ କଂସ ହେଉଛି ଗୋଟିଏ ପୁରୁଷର ଯଦି ଦୁଇ ନାରୀ ଥିବ ତାର ପୁଅ ହେଲେ ମଧ୍ୟ ଏହାକୁ ପୁଣି ଭଉଣୀ ହେବ ଯୋଦୁର୍ମିଳା ରାକ୍ଷସରୁ କଂସ ହେଲା ଜନ୍ମ ଦୁର୍ମିଳାର ଗୋଟିଏ ଘରଣୀ ଥିଲା ରହିଣ ତାଠୁ ଯୋ ଝିଅ ଯେ ଜନ୍ମ ହେଲେ ଭଉଣୀର ପୁଅ ନାହିଁ ଦୁର୍ମିଳାସୁରର ପୁଅ ହେଲା କଂସ ଦୁର୍ମିଳାସୁର ଇନ୍ଦୁମତୀକୁ ହରଣ କରିବାରୁ କଂସ ଜନ୍ମ ହେଲା ନାଇଁ ନାଇଁ ଆଉ ଘରେ ଗୋଟେ ଭାଇକିନା ଅଛି ନା ଯଦି ସେ ଦିଗରେ ମନ ପାଇବ ନାହିଁ କୃଷ୍ଣଙ୍କର ପୁଅ ଆଜ୍ଞା କଂସ ହୁଅ କୃଷ୍ଣଙ୍କର ପୁଅ ଯଦି କଂସ ହୋଇଲା ଏଇଟା ଜୋଟା ଜୋଟି ନାହିଁ କୃଷ୍ଣଙ୍କର ପୁଅ କଂସ ଆଜ୍ଞା ଜୋଟା ଜୋଟି ନାହିଁ ହଁ ହଉ କୃଷ୍ଣଙ୍କର ପୁଅ ଯଦି କଂସ ଗଲା ହୋଇ ପୁତନା ବୋଇଲେ ଆଉ ଗୋଟିଏ ଅର୍ଥ ଅଛି ରହି ପୁତନା ବୋଇଲେ ଅମର କୋଷେ କବି ଆଉ କଲା ଲିଖନ ଯୋ ହରଡ଼ା ଫଳ ବୋଲି କବି ଦେଲା କହିଣ ହଁ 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 ପ୍ରକୃତ କଂସ ତାର ଚାରି ଜନ୍ମ ନାହିଁ ଯଦି ପ୍ରକୃଷ କଂସ କଥା ପଚାରିଲ ଭାଇ ପ୍ରକୃତ ମାତାର ଇନ୍ଦୁମତୀ ହେଲା ଇନ୍ଦୁମତୀ ଗର୍ଭରୁ କଂସ ଯେ ଜନ୍ମ ହେଲା ଭାଇ ମୁଁ ପ୍ରଥମରୁ କହୁଥିଲି କଂସଟା କିଏ ତମେ କହିଲ ଚାରି ଜନ୍ମ ଅଛି ସେଇଟା କହିବୁନି ମହିଷାସୁର ହଁ କାଳନେମୀ କଂସ ପ୍ରଦ୍ୟୁମ୍ନ ହଁ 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 ମୁଁ ତ ଦୁର୍ମିଳାକୁ ଲକ୍ଷ୍ୟ କରିବାରୁ କରିଦେଲ ନାସ୍ତି ହଁ ଦୁର୍ମିଳାର ପୁଅ ଯଦି କଂସ ଗଲା ହୋଇ ହେଉ ମୋର ମଧ୍ୟ ମନ ପଡୁନାହିଁ ତାର ମାକୁ ପଡିଥିବ ପରଣ ପୁରାଣ ନ ପଡୁଥିବ ହେତୁ ହଁ ମୁଁ ହେଲେ ତିନି ବେଳେ ନାମ ଧରିଥିଲି ନା ହଁ ନାଇଁ କିଏ ଆଉ କିଏ କହିବାରେ ନାଇଁ ସେ କାଳିଆ କାହିଁ କହିବ ହଁ ପଇସା ଦେଲେ ବୋଇଲେ ଆମର ସୁରୀ ଭାଇନାର ନାତି ଏକେଶୁ ସେ ଦଶ ଦଶ ସମସ୍ତଙ୍କୁ ଦେଲା ତାଙ୍କୁ ଟିକେ କହିବେନି ଆମର ବାଞ୍ଚି ଭାଇନା ସିଏ ସମସ୍ତଙ୍କୁ ଦେଲେ ଆମେ କହିବେନି ନାଇଁ
আউ আশীর্বাদ আরে কাই যে আমি সান লোক আমি আশীর্বাদ দেই পারু কি কাই না সান আশীর্বাদ দেবা কো পুনি শক্তি নাই আমু তো প্রভুঙ্গ প্রভুঙ্গু গুহারি পদে করুছি ভাই যো বাবু মানে পুরস্কার দেলে কনসরা বলদন দশ কালিও বলদন কনসরা বলদন দশ কালিও বলদন শ্রীয়া পুষ্টে কুকুর কুরবন্ধু দশ মঙ্গল ভাই ভাই তুমি দুই জনকু মু আজি যাহা দেখুছি সে বাবনপুরের গোটে গাঁ অছি মঙ্গুলু তাকু নাঙ্গড় খণ্ডিয়া বলে কুতিলি তুমি দুই জন যাক নাঙ্গড় খণ্ডিয়া হইয়ে বাবু মানে পয়সা দেলে তুমি নাড়ুয়া চকুড়ি দেব তুমি আঙ্কে দেবে আশীর্বাদ যে দেবা কথা কালিয়া কুকুর উপরে বসিবে কি বলদ উপরে বসিবে হিন্দিরে নিয়ে ভাই মো অর্থ মু কইবি মো ভাইর অর্থ ভাই কইবি তুমি দুই লোক দেখা দেখি হুয়া কনসরা বলদং দশ কালিয় বলদং শ্রিয়া পুষ্টে কুকুর কুর্বন্তু তস্য মঙ্গল ইয়ার অর্থ কংস কংসরা কংস রাজার বলকু দলন করিলে সেই কৃষ্ণ আচ্ছা আচ্ছা কালিয় বলদং কালিয় সর্পর বলকু দলন করিলে সেই কৃষ্ণ হেলা শ্রিয়া পুষ্টে শ্রিয়া পুষ্টে কুকুর শ্রিয়া মানে পৃথিবী এ পৃথিবী পুষ্টরে কুকুল খারাপ কুলকু দলন করিলে সেই কৃষ্ণ সে প্রভু আমার বাছি ভাই নাগর করিবে মঙ্গল একটু বলি যে নাতি তাঙ্কর দশ দশ টঙ্কা যে দেলে পুরস্কার মঙ্গল করিবে যে প্রভু ভাব গাই এথর নাড়ুয়া চকুড়ি মো ভাই কি দিব নাড়ুয়া চকুড়ি মু খাই ভগবান জগন্নাথ তোমার নাট্যাঙ্গ মঙ্গল হোক নাড়ি দেখছি সুপিঠ চপুরি নাড়ি মধ্যে সপুরি মহি মহাপ্রসাদ সুকান্তি কাকর গোদা সুমেরোত্তম উত্তম পীঠ আমার গঞ্জা বলি পবিত্র পীঠ গায়ক পুরুষোত্তম পীঠ সুপিঠ চপুরি নাড়ি পুরি নদী বহু লাড়ি নদী ঝিও কুলকু রক্ষা করে বহু লালন পালন করে থাকে ঝিও ঝিও পকে সুভদ্রা বহু পকে সুপিঠ চপুরি নাড়ি মধ্যে সে কেতবে গুড়ি নদী কেতবে পিলা নদী পূর্ণ জগৎ সম্পন্ন অখণ্ড সূর্য বংশ মন্ডন পূর্ণ হিন্দু অবনী বনী তার জীবন প্রাণ বন্ধু অশেষ জন মন মোহন রূপ দাসী কৌশল্যা দেবী গঠান নব রূপর দাসী দান মন্দর ছলে মানব অবতার ঋষি জাগর ছোড়ে আপনি আগুসার প্রাণে বধ করিল তার কি সুবা দুটু তারি নারী অহল্যা অশেষ জন্ম দুটু আনুচি রূপ কুল পরুষ শিব ধনু অখণ্ডে ভোগ করি জনক সুতানু রেণুকানন্দ বন্দন পাপ রাশি পাড়ি পিতা বচন গহন বনে বসি আলোচনা
পুতনা ঝিয়র কহি দেওয়া সমাচার প্রথমরে বলি রাজার ঝিও শিখিলে মন নেই ভাই টিকিয়ে শুন তু বলি রাজার ঝিও নাম সীতা নাম বামন অবতার হেলে ক ভগবান সেকালে দেখিলে বাঙ্গ আগোসেনি দৌলিয়া পুয়ু দেখি নজনাদে ইমিতিকা পুয় মো কোলরে থা রহি গেল করাই তাকু সন জন্দি ভুঞ্জাই সকালে বলি তু হরি পাতালরে তাপে দেলে মহাপ্রভু রাখিলা ঝিও ধরে এপরি পুয়োটাকু কোলরে ধরি থাকি কিস দেই ন সেগি পুয়কু মারি থাকি অন্তর্জামী নাথয়ে অন্তরে জানি দেলে দিটা যাক কথা করি বসতে সে বলি রমী রদ্রাবতী নাম মর্যনগর সকল ঘরে বই বজন চোখিল দ্রুমিলা দৈত আমাকু হরিবার ঝিও হেব জাত তার মা নাম পুণ্যটে সবগণী সুকেশি নামরে পুণি সবগণী সত্যায়ু সবর রসে ওটে ঘর বিষ্ণু পূজার ঝিয়া দেউথায় সে মন জল পাই যাইছিলা সবর সেদিন আকাশ মার্গরে যাউথিলা মুনিলা সুর এ কালে তলকু তার পড়িলা নজর কি সুন্দর পদ্ম ফুল গোটিয়ে ফুটিছি বিনা পানিরে পত্র মৌরি রহুছি এতবেলে তুমি না তলকু খসিলা সবরণী সঙ্গে পুণি ডোবে কহিলু যছি অটা হরিব পুতনা বলি হেব তাহার নাম শ্রীকৃষ্ণ কন্যামৃত বহির নাম সে ঝিও কুকংস বীর বেনে বেশ সতায়ু সবর ধরণী দুর্মিলাসুর হরিলা কিন্তু কংসর ভৌণী হব কেমিতি আজ্ঞা টিকে আউ টিকে বাপ শুনিও তারপরে কথা রত্নাবলী রত্নাবলী রত্নাবতী বিষয়টা আমার ব্রহ্মভাগবত পুরাণ শ্রীকৃষ্ণ জন্মঘট দশম অধ্যায়ের অছি মানে দশম অধ্যায়ের বইর ঝিও মাত্র সবর কথাটা এবে আসলে না সত্যর কথা হ্যাঁ সত্যর হচ্ছে সে হচ্ছে রত্নাবতী সে ঝিওটা সবরণী ঘরে জন্ম হব সতায়ু সবর ঝিও হইথিব তা মা হচ্ছিব সুকেশী এ সবরণীকু পানি আনিবাকু যাইথিব বিষ্ণু ভক্তা এ ধ্রুমিলাসুর যে কইথিল ধ্রুমিলাসুর তাকু মনন হরিব হরিদেলে তা গর্ভরে ঝিওটি জন্ম হব দিনে কংস দিবিজয় করি গলা বেলে নবযুবতী পুতনা থিব তাকু হরণ কলা বেলে দেবতা মানে চমকি যাবে ভাই ভৌণীরে যদি প্রেমটা হইথিব অগুয়া হইথিব তেমন নারদ মুনি আসি হংসকু বুঝাইবা হইলে তো বাপা হচ্ছে ধ্রুমিলাসুর এ হচ্ছে তার অছি লেখা করে তুমি ভাই ভৌণী এণু পুতনাকু কংস নেই মথুরা কটকে রখিলা এটা শ্রীকৃষ্ণ কর্ণাবত।